নমস্কার, ভিডিওটি শুরু করার জন্য অসংখ্য ধন্যবাদ। কলকাতা রেলওয়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ড থেকে, যার লিখিত পরীক্ষা ছাড়াই চাকরি। কলকাতা রিক্রুটমেন্ট বোর্ড থেকে লিখিত পরীক্ষা ছাড়াই চাকরি ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যা রেলওয়ে চাকরি। যা আমরা দেখে নেব আজকের শিক্ষা যোগ্যতা কত চাওয়া হয়েছে, বা বয়সসীমা কি চাওয়া হয়েছে, বা পরীক্ষার ডেট কবে বলা হয়েছে। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই স্যালারি এখানে বলা হয়েছে 25,000 টাকা পার মান্থ স্যালারি। অ্যাকচুয়ালি এখানে ভ্যাকান্সি আছে, একটি ভ্যাকান্সি। শিক্ষা যোগ্যতা এখানে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখা থেকে স্নাতক হোক বা যে কোনো শাখা থেকে উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। ইংরেজিতে ভাষাগত বেসিক নলেজ থাকতে হবে। কম্পিউটার আইটি অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কাজের সময় 8 ঘন্টা। চাকরি হবে পশ্চিমবাংলার মধ্যে 23টি জেলা, যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। ডিউটি টাইম হচ্ছে সকাল 9:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। দুপুর 1:30-এর সময় লাঞ্চের ব্যবস্থা আছে 30 মিনিট। কাজের মেয়াদ হচ্ছে যা 11 মাস অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। আপনার কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে কাজের মেয়াদ বাড়ানো হবে। সিলেকশন প্রসেস হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে। নিচে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারবেন। লাস্ট ডেট 31/8/2021 তারিখে লাস্ট ডেট। এই যে ফর্মটি দেওয়া হয়েছে, এই ফর্মটি এই ফর্মটি প্রথমে ডাউনলোড করতে হবে, যা এখানে বলা হয়েছে ফরম্যাট অ্যাপ্লিকেশন দ্য পোস্ট অফ ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগটি হবে। এটা একটি পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করতে হবে, কিন্তু এই ঠিকানায় গিয়ে আপনাদের নিজেদেরকে ফর্ম জমা দিয়ে আসতে হবে। এখানে ব্লক লেটারে ফর্ম ফিল আপ করবেন, ফাদার্স নেম, ডেট অফ বার্থ, এখানে কারেন্ট অ্যাড্রেস, তারপর এখানে পারমানেন্ট অ্যাড্রেসটা বসাতে হবে, এখানে টেলিফোন বা মোবাইল নাম্বারটা বসাতে হবে, ইমেল আইডিটা দিতে হবে, সঠিকভাবে দিয়ে দেবেন। তারপরে এখানে বলা হয়েছে আপনারা কোন বোর্ড থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, সেইটা এখানে সেই ইউনিভার্সিটির নামটা এখানে দিতে হবে, কোন ডিগ্রি নিয়ে পড়েছেন সেটা দিতে হবে, কোন ইয়ারে পাস করেছেন সেটা দিতে হবে, পার্সেন্টেজ কত সেটা দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে আপনি বর্তমান বা এর আগে কোনো কাজ করতেন কিনা সেই ডিটেলস এখানে দিতে হবে। তারপরে এখানে নিচে সিগনেচার ক্লিক করতে হবে, এখানে নামটা লিখতে হবে, এখানে প্লেস বা এখানে ডেট দেওয়ার পরে আপনাদেরকে এই ঠিকানায় জমা দিয়ে আসতে হবে। এই ঠিকানায় যদি জমা না দিতে পারেন, ফর্মে ওখানে বলা হয়েছে স্পিড পোস্টের মাধ্যমে আপনারাও ফর্ম জমা দিতে পারেন। যা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমার ইনফরমেশন যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।